আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমরা শার্প ফ্রিজ দেখাবো। পূজা উপলক্ষে আপনার 8% থেকে 10% পর্যন্ত আপনার ডিসকাউন্ট থাকবে। এটা শুধুমাত্র পূজার জন্য। তো যারা শার্প ফ্রিজ খুঁজতেছেন কম দামে, তারা অবশ্যই যোগাযোগ করেন আজই। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওতে যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা যে মডেলটা দেখতে পারতেছি শার্পের, এটা হচ্ছে জাপান টেকনোলজি। আমরা সবাই জানি যে শার্প হচ্ছে জাপান টেকনোলজি। এটা হচ্ছে 10 বছরের আপনার কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে। এইটা হচ্ছে আপনার এনার্জি সেভিং থাকবে, মানে ইনভার্টার ফ্রিজ থাকবে। তারপর হচ্ছে র্যাপিড কুলিং, তারপর হচ্ছে আপনার নয়েজ ভাইব্রেশন, এগুলো আর কি সবই আছে আপনার। এইগুলো হচ্ছে ইনভার্টার ফ্রিজ। তো এইটার বর্তমান মূল্য হচ্ছে আপনার ৬২,৯০০ টাকা। এটা 241 লিটারের একটা ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে আপনার ৬২,৯০০ টাকা। এটাতে আপনি হচ্ছে 8% ডিসকাউন্ট পাবেন। 8% ডিসকাউন্টের পরে আপনার হচ্ছে এটার প্রাইস আসবে ৫৭,৯০০ টাকা। তো যারা এখনই ছোট ফ্রিজের মধ্যে মানে ছোট ফ্রিজ খুঁজতেছেন, তারা অবশ্যই এইটা দেখতে পারেন। হ্যাঁ, 241 লিটার। এটা শার্পের স্টার্টিং হয় 241 লিটার থেকে। দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা ফ্রিজ। শার্পের তো আপনার নাম্বার 1, এটা সম্পর্কে আর কি বিস্তারিত বলার কিছু নাই। তো আপনারা যারা শার্প নেওয়ার জন্য চিন্তা করতেছেন, তারা এখন নিতে পারেন, কারণ এখন হচ্ছে আপনার পূজার ওকেশন চলতেছে, পূজার অনুষ্ঠান চলতেছে। তো পূজার যতদিন চলবে এই অফারটা ততদিনই থাকবে। তো দেরি না করে আজই শোরুম ভিজিট করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। তো এটার মডেল হচ্ছে আপনার SG285। এটা হচ্ছে ক্যাপাসিটি আপনার 241 লিটারের। এটা হচ্ছে আপনার ৬২,৯০০। এটার আপনার ডিসকাউন্টের পরে থাকবে হচ্ছে ৫৭,৯০০। তো আপনারা অবশ্যই মডেলটা জাস্ট যোগাযোগ করার সময় মডেলটা মনে রাখবেন। মডেলটা বললে, আপনার অ্যাড্রেস দিলে আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ফ্রিজটা নিতে পারবেন। তারপরে যেই মডেলটা আছে, এটা হচ্ছে আপনার 271 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে SJEX315। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 271 লিটার। এটাতেও কিন্তু আপনার 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে। এটার মধ্যে আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। এই যে দেখেন, জেটেক ইনভার্টার। মানে শার্পের সবগুলাই আপাতত আপনার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এগুলাতে আপনার ওই রকম মানে আহামরি কোনো বিদ্যুৎ বিল আসবে না। তো আপনারা কিন্তু মানে এই সুযোগে এই ফ্রিজগুলো নিতে পারেন, যেহেতু জাপান টেকনোলজি। আপনার এগুলাতে কোনো রকম প্রবলেম হওয়ার কোনো মানে অপশনই নেই। আপনার এগুলো এনার্জি সেভিং, র্যাপিড কুলিং, প্রিসিসিং কুলিং, তারপর হচ্ছে লো নয়েজ ভাইব্রেশন, ওয়াইড ভোল্টেজ দেওয়া আছে। মানে এটার মধ্যে কিন্তু আপনার কোনোভাবেই স্টেবিলাইজার লাগবে না। আপনি এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডিপ চেম্বার। এটা হচ্ছে আইসের জন্য, এটা হচ্ছে নর্মাল চেম্বার। এগুলো সম্পূর্ণ নন ফ্রস্ট। হ্যাঁ, আপনার সম্পূর্ণ নন ফ্রস্ট ফ্রিজ। আপনারা এটা হচ্ছে 271 লিটারের নন ফ্রস্ট ফ্রিজ। আপনার যারা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। এটা ৬৫,৯০০ টাকা। এটা আপনার 9% ডিসকাউন্টের পরে আপনার ৫৯,৯০০ টাকা পড়বে। আপনারা ৫৯,৯০০ টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরের মডেলটা হচ্ছে আপনার SJEX345। এটা হচ্ছে আপনার
314 লিটারের একটা ফ্রিজ। এটার ক্যাপাসিটি হচ্ছে 314 লিটার, দেখতে পাচ্ছেন। এটার আপনার 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, 1 বছর হচ্ছে ফ্রি সার্ভিস পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস পাবেন। মানে আপনার যে কোনো প্রবলেম হইলে, আপনার পার্টস যদি কোনো প্রবলেম হয়, চেঞ্জ করা লাগলে চেঞ্জ করে দিবে কোম্পানি, ওইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে পারেন এগুলাতে। এটা হচ্ছে ডিপ চেম্বার, এটাও কিন্তু নন ফোর্সড ইনভার্টার টেকনোলজি। এই যে দেখতে পাচ্ছেন, 1টা 2টা 3টা 4টা তাক আছে। তারপর হচ্ছে আবার ভেজিটেবলের জন্য আলাদা স্পেস আছে। আপনার অনেক বড় ফ্রিজ। আপনি চাইলে কিন্তু ডিপের জন্য এইটা খুলেও রাখতে পারেন। এটা হচ্ছে ডিম রাখার জন্য, এগুলো হচ্ছে আপনার পানি টানি বা অন্য কিছু রাখার জন্য। তো এটা হচ্ছে আপনার SJEX 345 314 লিটারের ফ্রিজ। এইটাতে আপনারা হচ্ছে 5% ডিসকাউন্ট পাবেন। এটা দেখা যাচ্ছে 72,900 টাকা, আপনারা 69,900 টাকা এটা নিতে পারবেন। মাত্র 69,900 টাকাতে আপনি জাপান টেকনোলজির ইনভার্টার একটা ফ্রিজ নিতে পারবেন। সাথে হচ্ছে 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি তো থাকবেই। আপনার স্টেবিলাইজার লাগবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও এক্সট্রা 3-4 হাজার টাকা বেঁচে যাবে। তো এই জন্য আপনার শার্পের যে ইনভার্টার টেকনোলজিগুলো আছে, আপনি কিন্তু ওইগুলো নিতে পারেন। তাহলে দেখা যাচ্ছে আপনার এক্সট্রাভাবে কোনো মানে টাকা লাগতেছে না স্টেবিলাইজারের জন্য। এটা সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, আপনার বাসায় একদম পৌঁছে দেওয়া হবে। আপনারা জাস্ট হচ্ছে ডেসক্রিপশন বক্সটা চেক করে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আপনার অ্যাড্রেসে সুষ্ঠুভাবে পৌঁছায় দিব। এরপরের যে মডেলটা আছে, এটাও কিন্তু হচ্ছে আপনার 271 লিটারের একটা ফ্রিজ। এটার ক্যাপাসিটি আপনার হচ্ছে 271 লিটার। এটার মডেল হচ্ছে SJK 341। এটা হচ্ছে আপনার 58,900 টাকা। এটা আপনারা হচ্ছে 55,900 টাকায় নিতে পারবেন। মানে এটাও কিন্তু ছোটোই, হ্যাঁ, একবারে ছোট ফ্রিজ, দেখতে পারতেছেন। খুবই সুন্দর ফ্রিজ। এটার মধ্যে আপনার 2A ফ্রেশ রুম দেওয়া আছে। আপনারা চাইলে এখানে তরল যে দুধ, তারপর হচ্ছে আইসক্রিম, এগুলো আর কি হালকা পাতলা রাখতে পারবেন। তবে 2-3 দিন আপনার ফ্রেশ থাকবে। 2-3 দিন পরে আপনার ডিপে আবার রাখতে হবে। এখানে কিন্তু আপনার এই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে ফ্রিজারের জন্য আলাদা টেম্পারেচার দেওয়া আছে, আর হচ্ছে আপনার নর্মালের জন্য আলাদা টেম্পারেচার পয়েন্ট দেওয়া আছে। এটা কিন্তু অন্যান্য ফ্রিজে থাকে না। এটা হচ্ছে আপনার নন ফোর্স, সম্পূর্ণ নন ফোর্স। এটার মধ্যে আপনারা 7 শিল্ড, হ্যাঁ, ডাবল অ্যান্ড লং লাস্টিং পাবেন, ডিউরেবল অ্যান্ড লং লাস্টিং পাবেন, যেটার মাধ্যমে আপনারা মানে কোনোভাবেই তেলাপোকা বা আপনার যে ভোল্টেজ আপ ডাউনের জন্য আপনার কোনো ফ্রিজে কোনো প্রবলেম হবে না। তারপর ফ্রিজের কম্প্রেসর পুড়ে যাবে না, মানে আগুন হবে না, এটা ফায়ার প্রুফ আছে। তারপর হচ্ছে মনে করেন যে লাইটিং শিল্ড আছে, যেটা হচ্ছে মানে বিদ্যুৎ চমকাইলে অনেক সময় কিন্তু ফ্রিজের সমস্যা হয়, যেটা এটার মধ্যে হবে না আপনার। এটা 2A ফ্রেশ রুম দেওয়া আছে, তারপর হোয়াইট ভোল্টেজ দেওয়া আছে, তারপর ন্যানো ড্রাইজেশন দেওয়া আছে। মানে একটার খাবারের গন্ধ আপনার অন্য একটা খাবারে যাবে না। তো এইটা হচ্ছে আপনার 271 লিটারের। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 58,900। আপনারা 55,900 টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন। তো যারা আপনার জাপান টেকনোলজির ফ্রিজ খুঁজতেছেন বা শার্প ফ্রিজ খুঁজতেছেন, তারা হচ্ছে এই ফ্রিজগুলো দেখতে পারেন। এখন যেহেতু পূজা চলতেছে, আপনার এই অফারগুলো পূজা পর্যন্তই থাকবে। যতদিন পূজা আছে তারপর কিন্তু আর থাকবে না। তো অফার হচ্ছে সীমিত। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে তারপর নিয়ে নেবেন। তারপরের মডেলটা হচ্ছে আপনার 342 লিটার। এটা অনেক বড় একটা ফ্রিজ, হ্যাঁ, দেখতে পারতেছেন, অনেক বড় একটা ফ্রিজ। এটার আপনার স্পেস হচ্ছে 342 লিটার। এটার মধ্যেও আপনারা 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। এটার মধ্যেও হোয়াইট ভোল্টেজ লাগবে না, এটাও ইনভার্টার,
হ্যাঁ, এটা জাপান টেকনোলজি ফ্রিজ। তো এইটার মধ্যে আপনার এনার্জি সেভিং হবে, তারপর র্যাপিড কুলিং আছে, মানে সব কিছুই সেম পাবেন ফ্যাসিলিটি, জাস্ট হচ্ছে আপনার সাইজটা বড়। তো যারা হচ্ছে একটু বড় ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এইটার মডেল হচ্ছে আপনার SJEX 375। এটা হচ্ছে ডিপ চেম্বার। এটা দেখতে পারতেছেন, আপনার পিছনে হচ্ছে কুলিং ফ্যান দেওয়া আছে, আর আপনার আইস রাখার জন্য আলাদাভাবে আইস টুইস্টার দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এইটাতেও আপনার 2 ওয়ে ফ্রেশ রুম দেওয়া আছে। এটার মধ্যে ভেজিটেবল বক্স আলাদাভাবে দেওয়া আছে একটা, ডিম রাখার জন্য এই যে কেসগুলো আছে। তো এইটা আপনার প্রাইস পড়বে হচ্ছে ৭৬,৯০০ টাকা। আপনারা এইটা যদি নেন পূজা উপলক্ষে আপনারা পাবেন হচ্ছে মাত্র ৭৩,৯০০ টাকায়। তো যারা নিতে চাচ্ছেন জলদি, আপনার হচ্ছে খুবই দ্রুত যোগাযোগ করুন ডেসক্রিপশন বক্সটা চেক করে। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।